বায়ো কম্বিনেশন 5 একটি হোমিওপ্যাথিক ওষুধ যা সাধারণত কাশির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি বিশেষভাবে শুষ্ক কাশি, গলা ব্যথা এবং বুকে সর্দি জমা ইত্যাদি সমস্যা দূর করতে সাহায্য করে। এটি বিভিন্ন ধরনের হোমিওপ্যাথিক সল্টের সংমিশ্রণে তৈরি, যা শরীরের ভেতরে ভারসাম্য বজায় রেখে সমস্যা সমাধানে কাজ করে। ঔষধটিতে সাধারণত নিম্নলিখিত উপাদানগুলো থাকে: 1. ফেরামফস, প্রাথমিক পর্যায়ের প্রদাহ এবং জ্বরের বিরুদ্ধে কাজ করে। 2. ক্যালিমিউর, শ্লেষ্মা এবং গলা সংক্রান্ত সমস্যায় সহায়তা করে। 3. ক্যালিসালফ, শ্বাসনালীর প্রদাহ এবং শ্লেষ্মা কমাতে সহায়ক। 4. ন্যাট্রাম মিউর, নাক দিয়ে পানি পড়া এবং ঠান্ডার সমস্যায় উপকার দেয়। 5. ন্যাট্রাম সালফ, শ্বাসনালীর প্রদাহ কমাতে সহায়ক। এটি মূলত শরীরের প্রাকৃতিক প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় করে এবং কাশির উপসর্গগুলির তীব্রতা কমায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।